দীর্ঘ ৩০ বছরেরও বেশি সময় টিকেছিল এই বাঁধ, কিন্তু শেষ রক্ষা হলো না। ভারতের বরাক নদীর পানির তীব্র স্রোতে ভেঙে যায় সুরমা কুশিয়ারা নদীর মোহনায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধ। এই বাঁধ ভাঙ্গায় বন্যা কবলিত ১৩ উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এসএসসি পরীক্ষার্থী সহ লাখ লাখ মানুষ এখন পানিতে হাবুডুবু খাচ্ছে, চাচ্ছেন সাহায্য। আর জেলা প্রশাসক বললেন পর্যাপ্ত ত্রাণ মজুত আছে। পানির কারণে স্কুলে যাইতে পারছি না, বই খাতা সারা ভিজে গেছে। সরকার আমাদের দিকে বা জকিগঞ্জের দিকে একটু খেয়াল রাখেন। আমাদের পর্যাপ্ত ত্রাণ রয়েছে, আমাদের এখনো প্রায় ১০০ মেট্রিক টন আমাদের চাল হাতে রয়েছে। বানের পানিতে বিপর্যস্ত মানুষ ছুটেছে কোনো না কোনো আশ্রয়ে, আর গবাদি পশুর আশ্রয় হয়েছে সড়ক সেতুতে। বাঁধের এই বিপজ্জনক ভাঙ্গনের জন্য এলাকাবাসী ও জনপ্রতিনিধি দায়ী করছেন পানি উন্নয়ন বোর্ডকে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই বেড়িবাঁধগুলা সংস্কার করা হয়নি, যে কারণেই আজকের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এইটা মেরামত করার জন্য উনারা বলতেছে যে বরাদ্দ নেই। আমরা এটা উপজেলা পর্যায়ে বলেছি। আর সিলেটের বিভাগীয় কমিশনার জানালেন বন্যা প্রতিরোধে মহাপরিকল্পনার কথা। যেসব জায়গাগুলো এই ধরনের ঝুঁকিপূর্ণ অবস্থা আছে সেগুলোকে যাতে একদম সলিডভাবে সুন্দরভাবে রক্ষা করা যায় সে প্রচেষ্টা নেওয়া হচ্ছে। এছাড়াও সুরমা ও কুশিয়ারা নদীর পানি উন্নয়ন বোর্ডের বাঁধের ৩৫টি স্থান ভেঙে পানি জনপদে ঢুকেছে। গত এক সপ্তাহ ধরে সিলেটের ১৩টি উপজেলা এবং একটি সিটি কর্পোরেশনের লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে। তার উপর এই ভাঙ্গন মরার উপর খাড়া গায়ে হিসেবে দেখা দিয়েছে। এই অবস্থায় সরকারের সহযোগিতা কামনা করেছেন এলাকাবাসী। সিলেটের জকিগঞ্জের আমলস থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।